আষাঢ়ের রিমঝিম বৃষ্টিমুখর দিন, সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে। মেঘমেদুর এ পৃথিবীতে অন্ধকার নামতে শুরু করেছে। শান্তিময় আলস্য গায়ে জড়িয়ে বিছানায় শুয়ে আছি। নিজের মাঝে নিঝুম হয়ে চারপাশের পৃথিবীতে আরও গভীরভাবে ডুবে যাওয়ার চেষ্টা করছি। প্রথমে বৃষ্টির ঝিম ধরা শব্দ, আর একটু গভীরে দূরের একটা পাখির ডাক ভেসে আসছে। তারও পরে দূরের পাকা সড়কের মোটর গাড়ির হর্ন ভেসে আসছে। ঘরের উত্তরের খোলা জানালা দিয়ে অপলক চোখে চেয়ে আছি। একটু দূরেই একটা পাহাড়ি নিম গাছ জুড়ে অসংখ্য পরগাছা এলোমেলো ঝুলে আছে। ঝড়ো বাতাসে সব একসাথে ছন্ন ছাড়ার মতো দুলছে। মেঘলা দিনের অবেলায় এই গাছগুলোর দিকে চেয়ে থাকতে থাকতে মনে হলো, নিজের কাছে ফিরি না তো বহু দিন হলো। কতদিন হয়ে যায় হৃদয়ের কথা শুনি না। রোজ সাঁঝে আর এক কাপ চা নিয়ে আয়েশ করে নিজের গল্পগুলো আর শোনা হয় না। কত মেঘমেদুর দিন, মেরুন বিকেল, তারাজলা রাত নিঃশব্দে ফুরিয়ে গেছে। আর আমি আর আমি কোথায় যেন লুকিয়ে রেখেছিলাম আমাকে। বেলার শেষটুকু নিঃশেষ করে এ পৃথিবীতে অঝোর ধারায় সন্ধ্যা নেমে আসে। দূরের মসজিদ থেকে ভেসে আসে মাগরিবের আজান। আমাকে যদি কেউ বিষণ্ণ সুন্দরের শ্রেষ্ঠ উপমা দিতে বলতো, আমি নিঃসংকোচে বলতাম মাগরিবের ওয়াক্ত। মুয়াজ্জিনের আজানের সাথে এক অব্যক্ত নস্টালজিক সুখে হৃদয় ভরে ওঠে। এ পৃথিবীতে দুটো জিনিসের প্রতি আমার অসীম মুগ্ধতা কাজ করে। ঘুম ভেঙে চোখ মেলে ঝুম বৃষ্টির সুর, আর মেঘলা দিনের নিভু আলোর পৃথিবীতে দূর মিনার হতে ভেসে আসা মাগরিবের আজান। আরও একটা অপূর্ব ভালো লাগা আছে এই পৃথিবীতে, শীতকালের ফজরের ওয়াক্তের আজান। একবার দীর্ঘ শীতের রাতে বেশ সকাল সকাল ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ সুবহে সাদিকের ওয়াক্তে আপনাতেই ঘুম ভেঙে গেল। তীব্র শীতে লেপের মধ্যে জড়সড় হয়ে আছি। গোটা ঘর অন্ধকার। থাই গ্লাসের গায়ে কুয়াশা জমে গড়িয়ে গড়িয়ে পড়ছে। হঠাৎ শীতের শান্ত পৃথিবীতে অচেনা এক গ্রাম হতে বৃদ্ধ মুয়াজ্জিনের কণ্ঠে আজান ভেসে আসতে লাগলো। কি যে অপূর্ব সে সুর! মনে হচ্ছিল জীবন যেন এক দারুণ শিল্প কিংবা উপন্যাস। আর আমি আর আমি সেই উপন্যাসের সবচেয়ে সুখকর পরিচ্ছেদে বাস করছি। আমি এক অজানা সুখের আবেশে লেপের মধ্যে আরও জড়সড় হয়ে যাই। কত অগণিত রাত আমি চুপচাপ জানালা দিয়ে বাইরের অন্ধকার পৃথিবীর দিকে চেয়ে থেকেছি। উদাস চোখে চেয়ে থেকে একটা শান্ত কবিতার মতো জীবন কল্পনায় আঁকতাম। দূর পাহাড়ের গায়ে একখানা কাঠের দোতলা ঘর, দোতলা জুড়ে টানা ঝুল বারান্দা। বারান্দা জুড়ে আমার শখের ফুল লতাপাতা গাছ ঝিরিঝিরি বাতাসে মৃদু দুলতে থাকবে। মেঘলা দিনে আছোয়া হয়ে আকাশ দেখার জন্য বারান্দার শেষ প্রান্তে থাকবে একটা নরম বিছানা। ঠিক তার পাশেই থাকবে শোবার ঘর, তাতে থাকবে মস্ত এক জানালা। জানালার পাশে একখানা টেবিল, যেখানে বসে আমি নিজের একখানা আত্মজীবনী লিখব। হয়তো লিখতে গিয়ে কিছুক্ষণ পরপর উদাস হয়ে শূন্য চোখে দূর পাহাড়ের দিকে চেয়ে থাকব। হয়তো কখনো জমাট বাঁধা অনুভূতি নিয়ে হবু হবু সন্ধ্যায় অচেনা মফস্বল শহরে হাঁটতে বের হব। এক কাপ লাল চা হাতে টং দোকানের মানুষের কোলাহলে চুপিসারে মিশে যাব। গভীর রাতে ঘরে ফিরে সব বাতি নিভিয়ে নীল নীল জোনাকিদের সাথে আসর বসাবো। একসময় আরণ্যকের এই নিস্তব্ধ জীবন ছেড়ে পালাতে ইচ্ছে হবে। তখন আমি চাঁদের পাহাড়ের আলভারেজ হয়ে আফ্রিকার গহীন বনে গুপ্তধনের সন্ধানে বের হব। লড়াই করব সিংহ আর বুনিপের সাথে। এভাবে কেটে যাবে বছরের পর বছর। একদিন ভীষণ ক্লান্ত হয়ে আমার খুব ঘরে ফিরতে ইচ্ছে হবে। কিন্তু কোথায় আমার ঘর? দূর পাহাড়ের দেশে সেই কবিতার মতো কাঠের দোতলা বাড়িটিই কি আমার ঘর? কিন্তু
সেই ঘরে তো আমার জন্য অধীর অপেক্ষায় কেউ পথ চেয়ে নেই। তখন আমার মনে হবে এই কবিতা, নিস্তব্ধতা আর অ্যাডভেঞ্চারের মাঝে আমি প্রেম থেকে পালিয়ে বেরিয়েছি যুগ যুগ ধরে। সেদিন ভীষণ বিরহে পুড়ে আমি খুব করে চাইব এক মুগ্ধ মানবীকে, যেন সে শেষের কবিতার লাবণ্য। শিলং পাহাড়ে যে আমাদের পরিচয় হওয়ার অপেক্ষায় প্রহর গুনছে, কিংবা তুষার শুভ্র হিন্দুকুশ পর্বতমালার আড়ালে লুকিয়ে থাকা শবনম শিউলি, যে বিচ্ছেদের দিনে আমাকে খুব কাতর কণ্ঠে বলবে, আমার বিরহে তুমি অভ্যস্ত হয়ে যেও না। আমি খুব করে চাইব সেই মুগ্ধ মানবী আমার ফেরার পথ চেয়ে অধীর অপেক্ষায় থাকুক। এক জ্যোৎস্না ভরা রাতে ঠুনকো কোনো শব্দে তার ঘুম ভেঙে যাক, তার হৃদয় ব্যাকুল হয়ে উঠুক এই ভেবে, এই বুঝে আমি ফিরে এলাম। তারপর দুয়ার খুলে যখন দেখবে জ্যোৎস্নায় ভেসে যাওয়া পৃথিবীর মাঝে কোথাও আমি নেই, দিগন্ত জোড়া সেই হাহাকার বুকে চেপে সে একখানা চিঠি লিখুক আমায়, যাতে লেখা থাকুক মাত্র দুটি শব্দ, ফিরে এসো। সেই চিঠি পেয়ে তাবৎ সংসারের যত ঝড় শত ঘূর্ণিপাক ডিঙিয়ে আমি ফিরব সেই পাহাড়ের কোলে কবিতার মতো কাঠের দোতলা বাড়িতে, যেখানে আমার হিমিকা আমার ঘরে ফেরার পথ চেয়ে আছে। ঘরে ফিরে হিমিকার মেঘশুভ্র মুখপানে চেয়ে বাঁধনহারা আনন্দে ডুবে গুনগুন করে আমি গেয়ে উঠব, প্রিয়ারে ছাড়িয়া থেকো না হাফিজ, ছেড়ো না অধর লাল, এ যে গোলাপের চামিলির দিন, এ যে উৎসবকাল।